আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশান XT32 NHT32। হ্যাঁ, তো আমরা জানি যেটা একটা হাইব্রিড গাড়ি, যেহেতু আমরা এখানে ওয়্যারগুলো দেখতেছি যেটা একটা হাইব্রিড। তো যে জিনিসটা হলো মূলত, আসেন আপনাদেরকে দেখাই। ক্লাসটা জ্বালায় দাও উপরে কর্নারে। আমাদের এই গাড়িটা মূলত গিয়ার বক্সটা খোলা হয়েছে, আমরা গিয়ার বক্সটা খুলে ফেললাম। কালকে আপনাদেরকে দেখাইছি, কালকে অনেকটা পরিমাণ রাত হয়ে যাওয়াতে আপনাদেরকে অ্যাকচুয়ালি পরিপূর্ণ জিনিসগুলো দেখাইতে পারি নাই। তো আজকে চিন্তা করলাম যে একটু ডিটেলসে আপনাদেরকে আনুষঙ্গিক জিনিসগুলো একদম ক্লিয়ারলি এবং ক্লিয়ারভাবে দেখাবো। তো এই গিয়ারগুলো কেন প্রবলেম হয় এবং এই গিয়ারগুলো প্রবলেম হওয়ার কারণ এবং প্রবলেম হইলে কি কি জিনিসে প্রবলেম হয়, এই জিনিসগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে রাখে তাহলে। তো আপনাদেরকে দেখালাম, এটা হলো নিশান এক্সটেল 2016 মডেলের গাড়ি, 15 সামথিং, 15 কিংবা 16 গাড়ি। হ্যাঁ, তো ফ্ল্যাশটা এখন অফ করে দিতে পারো। তো এই হলো আমাদের গাড়ি, গিয়ারটা খোলা। তো আমাদের এইখানে ঠিক গিয়ার বক্সটা একদম ভাগা লাগানো, এমনি নামাইলেই হইতো। তো এইখানে ভিতরে আপনারা দেখতেছেন যে আমাদের গিয়ার বক্সটা, তো আমরা গিয়ার বক্সটা খুলে ফেলছি। তো আমরা জানি যে নিশান এক্সটেলের দুইটা প্রবলেম মাস্ট বি থাকে। তার ভিতরে একটা হলো আপনার ব্রেক সিস্টেমের প্রবলেম, আর একটা হলো আপনার গিয়ার বক্সের ইস্যু। এই দুইটাই জিনিস। ব্যাটারির প্রবলেমটা খুবই কম, সংখ্যায় খুবই কম। আর ব্যাটারির প্রবলেমটা কেন হয় এই বিষয়টা আপনাদেরকে আজকে বলবো, ক্লিয়ার করবো ইনশাআল্লাহ তাআলা, চেষ্টা করব। এবং আনুষঙ্গিক কিছু বিষয়, সচরাচর কাজ করানোর ক্ষেত্রে কি প্রবলেমগুলো দেখা দেয় আর কি প্রবলেমগুলো হয়, কি সিমটমে কি সমস্যা হয়, এই জিনিসগুলোর ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো এখানে ভিতরে আমরা দেখে দিচ্ছি আপনাদেরকে ফুললি গিয়ারটা আলাদা করে। এখানে গিয়ারের আনুষঙ্গিক ক্লাস প্লেট, সান গিয়ার, গোচ্ছা, তারপরে এখানে সান গিয়ার, ক্লাস প্লেট, আনুষঙ্গিক যা কিছু আছে এগুলো এখানে। এখানে আসলে আমাদের বাল বডি কিংবা অফ বডি হিসাবে আমরা অনেকে চিনি, বাল বডি হিসেবেও চিনি। অফ বডি হলো মূলত বাহিরে ইউজ করে, আর মানে মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা বলে অফ বডি এটাকে। আর আমরা বাংলাদেশ কিংবা আপনার ইংলিশ যারা আছি ওই কান্ট্রিগুলোতে, ফ্রন্ট কান্ট্রিগুলোতে এটা হলো আপনার বাল বডি। ঠিক আছে, এখানে হলো আপনার ক্লাচ কনভার্টার মোটর কিংবা এমজি মোটর হিসেবে আমরা চিনি, এখানে রাখা আছে। আর এখানে আসলে আপনার যেটা হলো আপনার স্লিপ চেন এবং চেনের যে কিট সেটা এখানেই আছে। তো বিষয়টা হলো আমাদের এই গাড়িটা যে সিমটম ছিল, যে প্রবলেম ছিল, সেটা মূলত গাড়িটা গত 15 দিন আগে আমি কাজ করছি, 15-20 দিন আগে, বেবি মাসখানেক ধরলাম, তখনও গিয়ারের কোনো ইস্যু ছিল না। তো তখন আপনার গাড়িটা যখন ওনারা রান করলো, এক পর্যায়ে এসে গাড়িটার সামনে আপনার ট্রকের আরপিএম হয়ে যেতে হলো আপনার 7000। মেবি এটা আমরা একদম হাই আরপিএম যে হিসাবে যেটা আমরা বুঝি, 7000 আরপিএমে গাড়ি রান করতো 60 স্পিড, 60, 65, 50, 60, 65, 70 এই স্পিডে রান করতো, বড় জোর 80। আমাদের এটা ফার্স্ট রিভিউতে আছে যে আসলে আমরা গাড়িটা টেস্ট ড্রাইভ করে কি পেলাম। আমাদের এই পার্টের 1 নাম্বার ভিডিওতে আপনারা এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো এটা ছিল প্রবলেম। আর ব্যাগে টোটালি 7000 আরপিএমে 5 স্পিড অনলি, ঘন্টায় 5 কিলোমিটার। হ্যাঁ, এতটুকু ছিল। তো তাহলে বোঝা গেল যে আসলে আমার ব্যাক গিয়ারও ছেড়ে দিচ্ছে এবং ফ্রন্টেও ছেড়ে দিচ্ছে। কিছু সময় বেশিটা টাইম অ্যাট আ টাইম চালানোর পরে গাড়ি স্লো মোশনে, রানিংয়ে কোনো ইস্যু না, রানিংয়ে তো যেটা আপনাদেরকে বুঝালাম ওইটা আছেই। স্লো মোশনে কি হয়, গাড়ি 2-3 বার ইভিতে বাড়ি দেয়, ইভিতে ইঞ্জিনে কনভার্ট হয়ে দাম গাড়ি বন্ধ, একটা ইঞ্জিন কাঁপানি দিয়ে গাড়ি বন্ধ। এটা বিশেষ করে স্লো মোশনে জামের ভিতরে চালাইলে এই প্রবলেমটা ফেস করতে হয়। পিকচার নিচ্ছ কি? তো এই জিনিসটা হয় মূলত। তো যে জিনিসটা হলো মূলত যেটা আপনাদেরকে বলতেছিলাম, তো এই সমস্যাগুলো কেন হয়, কি কারণে হয়, আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা সচরাচর বেশিরভাগ দেখছি এই ক্লাচ কনভার্টারের ইস্যু। চলেন আমরা ক্লাচ কনভার্টারের ইস্যু দিয়ে আমরা শুরু করি ইনশাআল্লাহ। তো ক্লাচ কনভার্টারের যে সান গিয়ার, যেটা মূলত আমরা প্রিমিয়াম হিসেবেও চিনি অনেকে। ঠিক আছে, ক্লাচ প্রিমিয়াম কিংবা আপনার মেইন প্রিমিয়াম সান গিয়ার, এটা মূলত। তো এই সান গিয়ারের মূলত একটা প্রবলেম হয় হলো সান গিয়ার ফ্রি হয়ে যায় 2 সাইড থেকে, কারণ এটা আমাদের ব্যান্টিস প্রিমিয়ামের মতো, সেলফের ভিতরে যে ব্যান্টিস প্রিমিয়াম থাকে
ঠিক ওই টাইপের, এটা ছেড়ে দেওয়ারও চান্স থাকে, অনেক ক্ষেত্রে এটা ছেড়ে দেয়। হ্যাঁ, তো এটার কোনো ইস্যু নাই। প্রথমত বিষয় আমি আপনাদেরকে জিনিসগুলো ক্লিয়ার করে করে আলাদা করে দিচ্ছি। তো আসুন এখানে আপনাদেরকে দেখাই হলো ক্লাচ প্লেট, প্রেসার প্লেট। এটা কিন্তু আমাদের আগেও খোলা হয়েছে, আমরা কাজ করার আগেও এটাকে কেউ না কেউ খুলছে। তো এটাকে আমরা রিপেয়ার বিষয়টা আমরা বলি মূলত অনেক ক্ষেত্রে। তো তার মধ্যে যদি আমার এই ক্লাচ প্লেট একটু কাছে নিয়ে আসো যাতে বুঝতে সহজ হয়। ক্লাচ প্লেট সচরাচর এই জিনিসটা প্রবলেম খুব কম সংখ্যকই হয়। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, ক্লাচ এই যে আপনার এই প্রেসার প্লেট, যেটা এটা হলো প্রেসার প্লেট, এই প্লেটটা পুড়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। হিট খাওয়ার কারণে এটা পুড়ে যায়। এটা দেখছেন যে কালো হয়ে গেছে, আমি যদি আপনাদেরকে দেখাই এটাও কিন্তু কালো হয়ে গেছে। হ্যাঁ, আর এটাও তো এই হলো এটার বিষয়। তো যখন আপনার এই প্লেটটা পুড়ে যাবে, এই যে প্লেটগুলো যখন পুড়ে যাবে, তখন আপনার এই যেই কনভার্টারের ইভির যেই বিষয়টা, ইভিতে রান করার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে একটা ইস্যু আসবে। তো আমরা কিন্তু সচরাচর এটার ইস্যু খুব কম পাই, খুবই কম। তো অনেক ক্ষেত্রে গাড়ি বন্ধ হয়ে যাওয়া কিংবা গাড়ি ইভিতে রান না করা, গাড়ি রানিংয়ে বন্ধ হয়ে যাওয়া, অনেক ক্ষেত্রে এটার কারণ থাকে, সব ক্ষেত্রে না। হ্যাঁ, আমাদের এখন অব্দি এটার কোনো ইস্যু ছিল না, ঠিক আছে। তো এটা আমরা জাস্ট খুলে চেক করলাম। তো যেটা দেখলাম যে ওরা এটাকে আগেও খুলছে, খুলে এটাকে আপনার ঘষা মাজা এই জিনিসগুলো যা কিছু হয়েছে, এই জিনিসগুলো একটা বিষয় ভালো করে মনে রাখবেন আপনারা, এই জিনিসটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ জিনিস। বিশেষ করে ক্লাচ কনভার্টার মোটর, এটা খুবই একটা সেন্সিটিভ জিনিস। তার মধ্যে আমরা যে সান গিয়ার কিংবা আপনার টপ গিয়ার যে প্রিমিয়ামটা বুঝি, তো টপ প্রিমিয়ামের কিন্তু আপনার এইটা কিন্তু আপনার আমাদের যে ইঞ্জিনে যে ফ্রা হুইলে কিন্তু ডাইরেক্টলি অ্যাটাচড হয়েছে। এটা ডাইরেক্টলি অ্যাটাচড হয়েছে, অ্যাটাচড হওয়ার কারণে আপনার এইখানটা কিন্তু আমার ধরেন ওইটার সাথে আমি এটাকে ধরে নিলাম, এটা এইখানকার। হ্যাঁ, তো ওইটা এখানকার হওয়ার কারণে যদি এই জিনিসগুলো আপনাদেরকে নর্মালি ভাবে এরকম বুঝাই, জিনিসটা ঠিক ভুল হবে না আশা করি। আমরা তো যারা নর্মালি ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাইছি তাদের অভিজ্ঞতা আছে। তো তখন এখানে দুইটা জিনিস কাজ করে। আমার কিন্তু এখন কিন্তু আমার ক্লাচ প্লেট লক হয়ে গেল, ক্লাচ প্লেট লক হয়ে গেছে, আমার প্রেসার প্লেট ফ্রি, ঠিক আছে। তো ক্লাচ প্লেট লক হওয়ার কারণে আমার যখন ধরেন আপনার ইঞ্জিন রান করবে, তখন কিন্তু আমার ক্লাচ প্লেট কাজ করবে, প্রেসার প্লেট ফ্রি থাকবে তখন। হ্যাঁ, প্রেসার প্লেট তখন লক থাকবে। হ্যাঁ, এখন কিন্তু ক্লাচ প্লেট লক, প্রেসার প্লেট ফ্রি, তখন আমার প্রেসার প্লেট লক হয়ে যাবে, ক্লাচ প্লেট ফ্রি হয়ে যাবে। ধরেন আমার ক্লাচ প্লেট ফ্রি হয়ে গেল এইখানের ভিতরে। হ্যাঁ, ক্লাচ প্লেট ফ্রি হয়ে যাওয়ার পরে আমরা যখন গাড়িটা আমি রান করতেছি, তখন আমার এই কনভার্টার কাজ করে। এখন কনভার্টার যখন আপনার ম্যাগনেটিক সিস্টেম কাজ করবে, তখন এখানে আপনার যেই আমরা জানি যে প্লেটটা কিন্তু আপনার হলো লোহা কিংবা আপনার যেটাকে বলি ঢালাই। হ্যাঁ, এই টাইপের স্টিল কিংবা ঢালাই যেটাই বলি, তখন এই জিনিসটা ম্যাগনেটিকের মাধ্যমে অটো ক্লাচ হয়, ম্যাগনেটিকের মাধ্যমে অটো ক্লাচ হয়। ওই ক্লাচটা হওয়ার কারণে আপনার মূলত এই জিনিসটা তখন কামড় দিয়ে ধরার পর আপনার এই যে মোটরটা আছে এমজি মোটর, ম্যাগনেটিক মোটর, এই মোটর তখন কাজ করতে থাকে।